কাঁঠাল গাছের কাছে চলে এসেছি, আর দেখো ছোট ছোট না কাঁঠাল ধরেছে। কিছুদিন পরেই মানে খাওয়া যাবে কাঁঠালের এঁচোড়ের তরকারি, কাঁঠাল না এঁচোড়ের তরকারি। আর আমাদের বাগানে অনেক রকম লেবু গাছ আছে। তো এই যে একটা লেবু, এই যে দেখছো, তো এগুলো যখন পেকে যায় না একবারে হলদে হলদে হয়ে যায় কমলা লেবুর মতন, আর ভেতরে একদম কোয়া থাকে কমলা লেবুর মতন, কিন্তু খুব টক, খাওয়া যায় না। একজন একবারে এসে বলেছিল দিদি দুটো নেব, মানে একটা খাবো আর একটা বাড়ি নিয়ে যাব। তো সাইজে একটু ছোট হয়, আমি বললাম এর খাওয়ার একটা পদ্ধতি আছে, পুরোটা মুখে দিয়ে আর তারপরে একবারে জোরে জিভ দিয়ে টিপে খেতে হয়। তো সে খেয়ে কী অবস্থা তার। তো দেখো আমাদের বাগানটা, আর ওই যে পেছনে বাড়ি, আর এই যে গাছটা দেখছো না, এইটা একটা কাঁঠাল গাছ। তো দেখো অনেকে মানে একজন এসে বলছিল যে এই কাঁঠাল গাছটার কি অসুখ করেছে, এই যে দেখো কিরম ফেটে ফেটে মতন গেছে গাছটার, এটা কুঁড়িটা। তো কি জানি, বলছে এই এরম গাছ নাকি বাগানে রাখতে নেই। তো আমরা ঠিক জানি না রাখতে আছে কি না রাখতে আছে, কিন্তু কাঁঠাল তো বেশ ধরেছে, তো কি করে কেটে ফেলে দিই বলো। দেখো